আসসালামু আলাইকুম। আজকে আপনাদের কাছে একটা আনবক্সিং নিয়ে এসেছি পিসি। যে পিসিটা ডাইরেক্ট দিল্লি থেকে অর্ডার করে ওয়েস্ট বেঙ্গলে আনা হয়েছে। আমরা অর্ডার করেছি মুড এস্টেকের কাছ থেকে এবং আনবক্সিং করব আপনাদের সামনে, দেখবেন। ভিডিওটা বানাচ্ছি কাউকে কষ্ট দেওয়ার জন্য না, কেউ কষ্ট পাবেন না। আশা করছি সবার এরকম সব স্বপ্ন পূরণ হবে, এই উদ্দেশ্য করে ভিডিওটা বানাচ্ছি। এইটা হলো পিসি, এটা পিসি মুড এস্টেক, দেখতে পাচ্ছেন। প্যাকিং এর দিক থেকে 1 নম্বরে প্যাকিং করেছে। এরকম ফ্লিপকার্ট, অ্যামাজন, মেসো, আমাদের ওয়েস্ট বেঙ্গলে যা যা হয় সেসবে কিছু এরকম প্যাকিং করে না। প্যাকেটের জন্য প্রচুর খরচা করেছে মুড এস্টেক। আশা করব আপনারা মুড এস্টেকের কাছ থেকে অর্ডার করবেন। ভালো কম্পিউটার বানায়, আপনারা কম্পিউটার অর্ডার করবেন, অ্যাসেম্বলিং করে ডাইরেক্ট এখানে ক্যাশ অন ডেলিভারি অফার আছে। মেশিনটাকে আমি আনবক্সিং করছি। এখন আনবক্সিং কোথা থেকে শুরু করব বুঝে পাচ্ছি না, একটু তাড়াতাড়ি করে দেবো। আনবক্সিং করতে একটু সময় লাগবে, যেহেতু প্যাকেজিংটা খুব ভালো প্যাকেজিং করেছে। প্যাকেজিংয়ের দিক থেকে মুড এস্টেককে অনেক অনেক ধন্যবাদ। একটু ফাস্ট করে ভিডিওটা চালিয়ে দেবো। আমি প্যাকিং করছি ধীরে ধীরে। এবারে ভেতর থেকে বেরোচ্ছে মেন মেশিনের বক্সটা। এতক্ষণ ধরে আনবক্সিং করা হলো, আবার ভিতরে একটা এরকম বক্স আছে, পুরো রেডি। বড় করে লেখা আছে মুড এস্টেক। এটাকে আনবক্সিং করে ফেলি। প্রথমে আমরা খুলে পাচ্ছি কি কিছু বক্স দিয়েছে সাথে, যা যা এতে ফিট করা হয়েছে বক্সগুলো দিয়েছে। এটা ফিট করা হয়েছে, এটা হচ্ছে পাওয়ার সাপ্লাই। সাইডে রেখে দিই। এটা মাদারবোর্ড বক্স সাথে দিয়ে দিয়েছে। ফ্যান, এটা কুলিং। এর ভিতরেও আবার একটা বক্স আছে। তো আমি এটাকে আস্তে আস্তে বার করি, ভিডিওটাকে
স্পিড করে দেবো। এই হচ্ছে মেশিনের ভেতরে আবার বক্স করা আছে, আবার এটাকে খুলতে হবে। দারুণ দারুণ প্যাকেট করেছে, এত সুন্দর প্যাকেট করেছে। আমি বহুদিন ধরে অনলাইনে কেনাকাটা করছি, এত সুন্দর প্যাকেজিং কেউ দেয়নি। ধন্যবাদ জানাবো। এটাকে আনবক্সিং করে ফেলি। আচ্ছা, মেশিনটা উল্টো আছে, আমি সিধে করে নিচ্ছি। বিল দিয়েছে, বিল অরিজিনাল বিল দিয়েছে। বিলটা সাইডে রেখে দিই, লাগবে ওয়ারেন্টি আছে। এটা হলো মেন পিসি, পিছনের সাইড এটা সামনের লুক। এখানে একটা ফ্যান আছে, নেট একটা লাগিয়েছে, এরকম লাগিয়ে দিতে হবে। আবার দেখুন এখানে গ্লাস আছে, গ্লাসের ভেতরেও আবার পুরো প্যাকেজ করা আছে। এটাকেও আনবক্সিং করছি, দেখতে থাকুন। এটা আমার সাইডে রেখে দিই। টেবিল এতে কিছু অ্যাক্সেসরিজ আছে, সাইডে রেখে দিই।
হাত তুলি হাত তুলি র্যামের বক্স, র্যাম, এসএসডি কার্ড, একটা ফ্যান আছে ইন্টেলের, যেটা ফ্যানটা দেয় সাইডে রেখেছি। প্যাকেট আছে, এই হচ্ছে লুক, মেশিনটার পুরো লুক হচ্ছে এটা। সাথে গ্রাফিক্স কার্ডটা এখনো এখানে লাগানো হয়নি, গ্রাফিক্স কার্ডটা লাগানো হবে। গ্রাফিক্স কার্ড আনবক্সিং দেখাচ্ছি। এই পর্যন্ত রইল, আবার গ্রাফিক্স কার্ডটা আনবক্সিং করছি। এবারে আমি গ্রাফিক্স কার্ডটা আনবক্সিং করব। আপনারা দেখুন, আলাদা গ্রাফিক্স কার্ডটা এনেছি, কারণ এর সঙ্গে লাগিয়ে আনিনি, এর সঙ্গে ইনস্টল করে নিইনি, আমরা ইচ্ছা করে নিইনি। গ্রাফিক্স কার্ডটা আলাদা আমরা এনেছি, তো আনবক্সিং করছি গ্রাফিক্স কার্ড। এটাও কিন্তু ডিওরেস্টের কাছ থেকে একই সেম প্যাকেজিং, প্যাকেজিং এর দিক থেকে এক নম্বর। এত এত পেপার দিয়েছে, এত থার্মোকল দিয়েছে, এত মানে বলে আমি বোঝাতে পারবো না। আমার ক্যামেরার ব্যাগে সব সামান রাখা আছে, ভর্তি হয়ে গেছে ঘর, এত প্যাকেজ করেছে। খুব ভালো প্যাকেজিং, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। ফিডব্যাক দেবো 5 স্টার প্যাকেজের দিক থেকে। এবং পিসিও ভালো বাজেটের মধ্যে, এবং সব অ্যাসেম্বলিং করে দেখছি সব ঠিকঠাকই আছে, কোনো রকমের কোনো স্ক্র্যাচ বা ড্যামেজ কোনো রকমের কিছু হয়নি। এত সুন্দরভাবে পাঠিয়েছে, সুন্দর, খুব সুন্দর হয়েছে। সেটা আমি আনবক্সিং করছি। দেখুন, এটা একটু সময় লাগবে, ধীরে ধীরে স্পিডে ভিডিওটা করে দিচ্ছি। এটা হচ্ছে গ্রাফিক্স কার্ড। মোটা দেখুন কি থিকনেস, মোটা পেপার দিয়েছে, কোনো রকম ড্যামেজ হবে না, খুব ভালো। সাইডে করে দিই, এটা নিয়ে আমি করছি হচ্ছে গ্রাফিক্স কার্ড। কিছু বই দিয়েছে পড়াশোনা করার জন্য, টপিক এটার মধ্যে আছে, এটাকে কেটে নিই। এই হচ্ছে গ্রাফিক্স কার্ড, এটা এমডি গ্রাফিক্স কার্ড আছে, খুব পাওয়ারফুল। ভেতরে সব সিস্টেম দেওয়া আছে, পিছনের সাইডে এটা লুক। এটা ইনস্টল করে আমি তারপরে আবার ভিডিওটা দেখাই, ঠিক আছে।
গ্রাফিক্সটা ফিটিং হয়ে গেছে, এখানে ইনস্টল করে দিয়েছি। নিচের দিকে পাখা আছে, আমি এবারে পাওয়ার দেবো। পাওয়ার টেবিল, পাওয়ার দিচ্ছি। চালু আছে কম্পিউটার। কম্পিউটার পুরো চালু। আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখে নিচ্ছি ক্যামেরা করে। লাইটটা একবার অফ করি, যদি কেমন লাগে। এবার আনবক্সিং করব পিসির মনিটর, ফ্লিপকার্ট থেকে কেনা। এখনই মনিটর আনা হচ্ছে। এই হচ্ছে মনিটর স্যামসাং, এটাকে আনবক্সিং করছি, ভিডিওটা দেখবেন। ফ্লিপকার্টে এনেছি বলে এটা কোনো নর্মাল বক্স, কোনো প্যাকিং নেই। কারণ আমাদের এখানে বক্সে জন্য চার্জ নেওয়া হয়, কিন্তু এরকম নর্মালি পাঠানো হয়। এর উপরে একটা এরকম পাতলা পেপার বক্স দেওয়া ছিল, তাদের কিছু ছিল না। এই আনবক্সিং। সমস্ত এর মধ্যে একটা একটা করে বার করে দেখাচ্ছি। এটা হলো স্ট্যান্ড, কোয়ালিটি ভালো, কোয়ালিটি মজবুত আছে। এটা পিছনের এলইডি লাগাবার জন্য বা আরজিবি লাইট লাগাবার জন্য ওয়্যার আছে, কিছু পড়াশোনার জন্য দিয়েছে। স্ট্যান্ডের মেনটা দাঁড়িয়ে থাকবে মনিটরটা। আর মোটর আছে, ভিতরে মেন মনিটরটা আছে। এই হচ্ছে মনিটর স্যামসাংয়ের মনিটর, খুব ভালো পারফরমেন্স দেয়। এবং আগে আমি মনিটরটা চালিয়ে দেখাবো পরের ভিডিওতে। সমস্ত রকম পার্টস আছে যেগুলো অ্যাক্সেসরিজ দিয়েছে লাগাবার জন্য। আমি একটা একটা করে কীভাবে ফিটিং করতে হয় সেগুলো দেখাবো, দেখতে থাকুন। এটা মনিটরটা উল্টো করলাম, উল্টো করে এটা খুলে নিচ্ছি। এখানে একটা পুশ বাটন দিয়েছে, পুশ বাটন, এটা পুশ করতে হবে। পুশ করে
এটাকে এরকম পুশ করে ছেড়ে দিলে এটা লেগে যাবে। তারপরে এই দুটোকে খুলে এভাবে আপনি এর ভিতরে এলইডি দিতে পারেন, কোনো আরজিবি লাইট দিতে পারেন, দেখতে ভালো লাগবে। ওয়্যার আছে, এটা HDMI কেবল দিয়েছে, এটা পাওয়ার অ্যাডাপ্টার এটা দিয়েছে 35 ওয়াটের পাওয়ার অ্যাডাপ্টার, 35 ওয়াটের এটা ভালো অ্যাডাপ্টার দেখছে। এটা 14 ভোল্টের, 35 ওয়াট 14 ভোল্ট। এটা স্ট্যান্ডটা এইভাবে তুলে নিয়ে এইভাবে খালি বসিয়ে দিয়ে, কিন্তু বসিয়ে দিলে হবে না, কারণ এটাকে আবার সাবধানে করবেন, এটাকে উল্টে নেবেন। নিয়ে এখানে একটা স্ক্রু আছে, দেখুন স্ক্রু চলছে, স্ক্রুটাকে আমি করে আবার নিচ্ছি, নিয়ে এটাকে টাইট করে দিচ্ছি যাতে স্ট্যান্ডটা তোলার পর যতটুকু খুলবে, ঠিক আছে, আর খুলবে না। এবং দেখুন এখানে সিস্টেমের সুইচ দিয়েছে এখানে লেফট রাইট পোর্টগুলো দেখুন, দুটো USB দিয়েছে, একটা অক্স কেবিল, একটা USB আর পাওয়ার অ্যাডাপ্টারের জন্য। এটাকে লাইন দিয়ে দেখাবো, এভাবে অন করে নেবেন, এটা পুরো রোটেট করতে পারবেন যেমন খুশি। স্যামসাং, আমার জীবনে সব কিছুই স্যামসাং ব্যবহার করি, LCD ব্যবহার করি, স্যামসাং মনিটরও স্যামসাং কিনেছি, স্যামসাং খুব ভালো আমার কাছে লাগে, পারফরমেন্স ভালো দেয়। জানি না আপনাদের কাছে কেমন লাগবে, দারুণ। এবারে আমি চালিয়ে ডেস্কটপটা পুরো রেডি করে আমি কম্পিউটার সেটআপটা দেখাবো, ঠিক আছে বন্ধুরা। টোটাল পিসি পুরো সেটআপ করে রেডি হয়ে গেছে, এই দেখছেন চালু আছে, পারফরমেন্স খুব ভালো। আবারও বলছি, মুডেক্স থেকে যে কেনা, আমাদের ডাইরেক্ট দিল্লি থেকে ওয়েস্ট বেঙ্গলে আমরা অনলাইনের মাধ্যমে কিনলাম। সব থেকে ভালো লেগেছে একটা জিনিস, সেটা হলো প্যাকিং হেভি প্যাকিং করেছে, ওই দাদাকে ধন্যবাদ। দেখতেই পাচ্ছেন ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন। কারো যদি কেনার ইচ্ছা থাকে কিনবেন, কোনো টেনশন নেই, ক্যাশ অন ডেলিভারি এবং ক্যাশ দিতেও পারেন, কোনো টেনশন নেই, কোনো ফ্রড বা কিছু অন্য কিছু হয় না। জেনুইন একটা আমাদের থেকে ছোট বয়সের ছেলে, খুব ভালো দারুণ ব্যবসা করছে, ব্যবসাটা যেন আগে চলে সেরকম সাহায্য করবেন, কেনার দরকার হলে কিনতে পারেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর আমাদের এই পিসি শুরু হলো এই গেম আপলোডিং শুরু হবে, আপনারা এই গেম দেখবেন, ভালো লাগলে ওয়াচিং করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন ধন্যবাদ, সকলে ভালো থাকবেন আশা করছি।